আসসালামু আলাইকুম বন্ধুরা। এই মুহূর্তে আমার হাতে যে সেটটি আছে সেটা হলো এমআইয়ের রেডমি 9T। এই সেটটাতে অফ অবস্থায় আমার এই বাইসটা আমার কাছে নিয়ে আসছে। তো এর ভিতরে যা লক্ষ্য করলাম যে এখানে আগে হয়তো কিছু কাজ করা হয়েছে, তো কাজ করা হয়েছে তাতে সেটটা অন হচ্ছে না। তো যেহেতু সিপিইউ এবং ইএমএমসিতে কাজ করা হয়েছে, আমি সুতরাং প্রথমে এটাকে রিভল করার চেষ্টা করব ইনশাল্লাহ, তারপরে দেখি যে সেটটা ওপেন হয় কিনা। বন্ধুরা, প্রথমে আমরা সেটটাকে ডিসঅ্যাসেম্বল করে নিলাম, সেটাকে খুলে নিলাম। তারপরে এখন আমরা সিপিইউটাকে সূক্ষ্মভাবে উঠাবো। এখানে একটা জিনিস স্মরণ রাখা উচিত যে আমরা যখন সিপিইউটা উঠাইতে যাব তখন 320 অথবা 30 সর্বোচ্চ 50-এর মধ্যে রেখে হিট দিলে মাদারবোর্ডটা কখনো ফুইলা উঠবে না। এই জন্য আমাদেরকে অবশ্যই আইসিটা উঠানোর সময় সতর্ক থাকা লাগবে। তো আইসিটা উঠাইতে 2-3 মিনিট হিট দিলে সবচেয়ে ভালো হয়। 2-3 মিনিট হিট দেওয়ার পরে আইসিটা আস্তে করে উঠে যায়। আর প্রয়োজন হলে তার চেয়ে কিছু বেশি সময় ধরে হিট দিলেও, আমরা যদি ওভার হিট দিই তাহলে যে কোনো মুহূর্তে এটা সমস্যা হয়ে যেতে পারে, মাদারবোর্ডটা ফুলে যেতে পারে। এই জন্য সতর্কতার সাথে আমরা আইসিটা উঠাবো। আইসিটা উঠানোর পরে যেহেতু আগেই একবার উঠায় হয়তো তারা রিভলভ করার চেষ্টা করছিল, তো সেই ক্ষেত্রে আইসিটা পরিষ্কার করাই আছে। আমরা তারপরেও স্বাভাবিকভাবে এটাকে পরিষ্কার করে নিচ্ছি এটাকে পুনরায় রিভলভ করার জন্য। তো এই ক্ষেত্রে আমাদেরকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, সেটা হলো যে ভালো মানের একটা তাতাল ব্যবহার করতে হবে। আমরা যারা একেবারেই বিগিনার, যারা নতুন, তারা দেখা গেছে যে সচরাচর আমরা আগে যে তাতালগুলো ইউজ করতাম 200-250 টাকা দামের, এই তাতালগুলো ব্যবহার করি। এই তাতালগুলো ব্যবহার করার কারণে অনেক সময় ওভারহিটে আইসি নষ্ট হয়ে যায়। আর এখনকার মার্কেটে যে দামি তাতালগুলো চলে আসছে, যেটা 10,000, 15,000 অথবা সর্বনিম্ন যেগুলো ব্যবহার করা যাইতে পারে, সেটা হলো ওই যে 2-3 হাজার টাকা দামের তাতাল আছে, যেটা মোটামুটি 2-3 হাজার টাকার মধ্যে যে তাতালগুলো আছে এগুলো একেবারে খারাপ না, এগুলো ব্যবহার করা যেতে পারে। তো এই তাতালগুলো ব্যবহার করতে গিয়ে আমরা সতর্কতার সাথে ব্যবহার করব, যেন ওভারহিটে অনেক সমস্যা। এগুলোতে তাপমাত্রা অনেকটা সুনিয়ন্ত্রিত থাকে। কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপনি এটা পরিষ্কার করতেছেন, এই তাতালে হিট আছে সেটা দেখা যায়। তো আমরা সুন্দরভাবে এখন রিভলের জন্য চেষ্টা করতেছি। তো রিভলটা করার সময় আমাদের অনেকেই মাস্টার প্লেট দিয়ে কাজটা করার চেষ্টা করে। যারা বিগিনার তাদের জন্য মাস্টার প্লেটটা দিয়ে কাজ করা অনেকটাই কঠিন। তো আমাদের এই জন্য প্রত্যেকটা সিপিইউ ওয়াইজ যদি এই প্লেট থাকে তাহলে বল করতে আমাদের জন্য অনেকটা সুবিধা হয়ে যাবে। তো আমাদের উচিত নতুন যারা, তারা একেবারেই প্রত্যেকটা সিপিইউ নাম্বার অনুসারে বল প্লেট ব্যবহার করা, তাহলে দ্রুত এবং সুন্দরভাবে কাজটা হয়ে যাবে। তো আমাদের এখানে দেখা যায় যে কিছু বল দেখা যাচ্ছে, তো এটাকে আমরা একবার ব্লেড দিয়ে একটু কেটে নিব। ব্লেড দিয়ে কেটে তারপরে আবার একটু হিট দিলে সুন্দরভাবে এটা মিশা যাবে। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে অনেকেই এটাকে আবার পুনরায় পরিষ্কার করে নতুন করে তৈরি করতে যায় বল। তো বারবার আইসিগুলো পরিষ্কার করতে গেলে দেখা যায় যে কোনো সময় আইসির প্রিন্ট ছিঁড়ে যেতে পারে, 2-3টা বল একত্রিত হয়ে যেতে পারে। এই জন্য সতর্কতার সাথেই আমাদের কাজটা করা উচিত। যে কয়টা বল হয় নাই সেটা আমরা আবার পুনরায় করে নেব। আশা রাখি আমাদের বলগুলো সম্পূর্ণরূপে সুন্দরভাবে হয়ে গেছে। তো এবার একটা তাতাল দিয়ে, টুইচার দিয়ে আমরা এটা খোঁচা দিয়ে আইসিটা এখান থেকে ছোটাই দেব। তো আইসিটা ছোটানোর পরে আমাদেরকে আইসিটা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। আমরা এই মুহূর্তে অকটেন দিয়ে এটাকে পরিষ্কার করছি, থিনার দিয়ে পরিষ্কার করা হচ্ছে। থিনার দিয়ে পরিষ্কার করার পরে এবার আমরা ইএমএমসির দিকে চলে যাব। ইএমএমসিটাকে আবারও একটু পরিষ্কার করে নিই। ইএমএমসিটা পরিষ্কার করার পরে আমরা আবার ইএমএমসিটাকে বল করব। সতর্কতা সেই একই কথা, যে আমরা যখন
ইএমএমসিটাকে পরিষ্কার করব তখন তাপমাত্রা নির্দিষ্ট থাকবে এবং খুব স্লোলি ধীরে ধীরে ঘষা দিতে হবে। অনেকে দেখা যায় যে এখানে এমনভাবে ঘষতে থাকে এখানে বোর্ডের আইসির প্রিন্ট ছিঁড়ে ফেলে। তো এই ক্ষেত্রে আরেকটা জিনিস বলে রাখা যে আমরা যে উইকগুলো ব্যবহার করি কিছু উইক আছে এত শক্ত যেগুলো দিয়ে ঘষা দিলেই যে কোনো মুহূর্তে আইসি নষ্ট হয়ে যেতে পারে। তো এই জন্য রিলাইফের যে উইকগুলো আছে আমি সেটা ব্যবহার করি। আমি আপনাদেরকেও সেটারই পরামর্শ দেব যে এই উইকগুলো ব্যবহার করার জন্য। বাজারে একেবারে 50 টাকা 60 টাকা দামের যে উইকগুলো আছে এগুলো একেবারেই খারাপ। আর রিলাইফের আমি যে উইকটা ব্যবহার করি সেটা 300 টাকা নিচে আমার কাছ থেকে। তো একেবারে সফট একটা উইক ব্যবহার করতে হবে যেন সুন্দরভাবে এটা পরিষ্কার হয়। আর শক্ত হলে যে কোনো মুহূর্তে এই বল নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা এবার ইএমএমসিটাকে বল করছি। তো ইএমএমসিটাকে বল করতে হলে সেই একইভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। আমাদের যে হট এয়ার গানটা সেটা হলো কুইকের 857 DW+। তো যারা এই হট এয়ার গানটা ব্যবহার করবেন তাদের জন্য আমার পরামর্শ হলো যে বল করার সময় সর্বোচ্চ 250 এবং হিট 0-র মধ্যে রেখে হিট দেবেন। তাতে দেখা যাবে যে মুহূর্তের মধ্যেই সুন্দর বল তৈরি হয়ে গেছে। যে আমার এখানে অসংখ্য ছাত্র আছে যারা দেখছি যে কাজ করার সময় এত হিট দেয়, হিটের চোটে আমার এই বল প্লেটগুলোকে ভাঁকা করে ফেলে, অনেক সময় ফুইলা ওঠে। তো এই ধরনের সমস্যা যাতে আমাদের না হয় সেজন্য এই তাপমাত্রাটা অবশ্যই সুনিয়ন্ত্রিত থাকতে হবে, অর্থাৎ 250-র মধ্যে রাখবো এবং হাওয়াটা 0-এর মধ্যে রাখবো। তাহলেই আমাদের সুন্দর সঠিক তাপমাত্রাটা এখান থেকে বের হয়ে আসবে আর এর মধ্যেই আমরা এটা সুন্দরভাবে কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। ইনশাল্লাহ আমাদের আইসির বল করা সম্পূর্ণ হয়ে গেল। আমরা এবার আইসিটাকে ফিটিং করব। তো ফিটিং করার আগে অবশ্যই মাদারবোর্ডটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার পরে আমরা আইসিটাকে সুন্দরভাবে সেটিং করব। তো এই জন্য সতর্কতার সাথে আমাদেরকে প্রতিটা মুহূর্তেই কাজ করতে হবে। আশেপাশে যে ছোট ছোট কম্পোনেন্ট এগুলো যেন তাতালের খোসা অথবা পরিষ্কার করতে গিয়ে খোসা টোসা লেগে নষ্ট না হয় সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। সরি। তারপরে এই মুহূর্তে আমরা আইসিটাকে সংযোজন করার চেষ্টা করছি। তো সতর্কতার সাথে সুন্দরভাবে আইসিটাকে তার জায়গা মতো বসাইতে হবে। আইসিটা সুন্দরভাবে বসানোর পরে আমরা 300 থেকে 310 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রথমে 2-4-5-10 মিনিট আমরা হিট 10 সেকেন্ড 2-4-5-10 সেকেন্ড হিট দেব। হিট দেওয়ার পরবর্তীতে আমরা এক পাশে হালকা করে পেস্ট দিয়ে দেব, যাতে ওই পেস্টগুলো প্রত্যেকটা আইসির পায়ের গোড়ায় চলে যায়। যে সাইড দিয়ে হিট দিতে থাকবো ওই সাইড দিয়ে আমরা পেস্টটা দিয়ে দেব। তাহলে প্রত্যেকটা আইসির পায়ের গোড়ায় চলে যাবে আর সঠিকভাবে আইসিটা বসে যাবে। তো আমরা প্রথমে 300 অথবা 310 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হিট দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে আমরা সর্বোচ্চ 300 থেকে 350-350-এর মধ্যে রেখে 350 অথবা 60 এর ভিতরে রেখে আমরা হিট দেব। তো এর ভিতরে হিট দিব আমরা সর্বোচ্চ 1 মিনিট বা তার কম সময়ে। আমরা বুঝতে পারবো যে এই মুহূর্তে আইসিটা লেগে গেছে। যখন বুঝবো যে হ্যাঁ সঠিকভাবে সুন্দরভাবে লাগছে তাহলে তখনই আমরা এটা সরাই নেব। আমরা দেখতে পাচ্ছি যে আইসিটা একটু নড়ছে, নড়ার কারণে আমরা বুঝতে পারলাম যে এর প্রত্যেকটা পা সঠিকভাবে এখন সুন্দরভাবে গিয়া তার জায়গা মতো বসে গেছে। তো এরপরে অনেক সময় হালকা একটু টোকা দিয়ে দেখা যেতে পারে। তো আমরা ইএমএমসিটা এই মুহূর্তে বসাবো। কোয়ালকমের সিপিইউ আমাদের এটা। আমরা এটা সঠিকভাবে সুন্দরভাবে বসাইলাম। এবার ইএমএমসিটা বসানোর চেষ্টা করছি। বন্ধুরা,
কাজগুলো অত্যন্ত সতর্কতার সাথে করতে হবে। এটা অনেকটা সময় লাগে এই কাজটা করতে। তো আমি একাধিক কাজের ভিতর দিয়া এই কাজটা করতে হয়েছে। দোকানে আরও ছোটো ছোটো অনেকগুলো কাজ ছিল, এই কাজের ভিতর দিয়ে আমাদের এই কাজটা করতে হয়েছে। এই জন্য আপনাদেরকে লাইভে সম্পূর্ণ ভিডিওটা দিতে পারি না, বিভিন্ন অংশ থেকে যখন কাজ করছি সেটাতে কাইটা ভিডিওটা দেওয়া লাগছে। তো আমরা এই মুহূর্তে এটার চারদিকে আমরা একটু পেস্ট দিয়ে নিলাম। এই পেস্টটা দেওয়ার জন্য সুবিধা হলো, এই পেস্টটা দেওয়ার পরে প্রত্যেকটা আইসির গোড়া যাবে, আমরা হালকা করে টুইচার দিয়ে একটু নাড়া দিয়ে দেখবো যে আইসিটা সঠিকভাবে বসছে কিনা। যদি বসা কমপ্লিট হয় তাহলেই আমরা হিট দেওয়া বন্ধ করে দিব। তো এই মুহূর্তে আমরা এটাকে সঠিকভাবে সুন্দরভাবে পরিষ্কার করি। পরিষ্কার করার পরে আমরা ফিটিং করে দেখব ইনশাল্লাহ আমাদের কাজটা কতটুকু পারফেক্ট হয়েছে। তো আশা রাখি সেটার বাকি সব পাওয়ার আইসি এবং এটা তো পিএমআইটা ভালো আছে। আমি যতদূর দেখছি যে চার্জিং পাওয়ার কানেক্টরে সঠিক ভোল্টেজ আসতেছে এবং পাওয়ার সাপ্লাই আইসি থেকে সঠিকভাবে সিপিইউতে যে ভোল্টেজটা আসা দরকার সেই ভোল্টেজটাও আসতেছে। তো এর থেকে আমরা নিশ্চিত হইলাম যে পাওয়ার আইসিটা ভালো আছে, পিএমআইটাও ভালো আছে। তাহলে এর পরবর্তী স্টেপ হলো আমাদের হয় সিপিইউ অথবা ইএমএমসি। তো সেই জন্যই আমাদের সিপিইউ এবং ইএমএমসি রিভল করা। তো এই মুহূর্তে আমরা সেটটাকে ওপেন করার প্রস্তুতি নিচ্ছি। সেটাকে আমরা সঠিকভাবে বোর্ডের মধ্যে বসানোর জন্য চেষ্টা করছি। অবশ্য এটার ওই বুড়ো আঙ্গুলের এই সাইডটার ভিতরে এটা অনেক সময় বসতে চায় না, যখন না বসে তখন এটাকে অনেক চাপাচুপি করে বসাইতে হয়। তো আমাদের সেটটা দেখি ওপেন হয় কি না, ইনশাল্লাহ দেখা যাক। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা দেখতে পাচ্ছি যে সেটটা ওপেন হচ্ছে। তো সেটা হলো রিডমি 9T। রিডমি 9T সেটা সঠিকভাবে ওপেন হচ্ছে ইনশাল্লাহ। আমরা আমাদের কাজটা, পরিশ্রমটা ইনশাল্লাহ সফল। যদিও আমার ভিডিওটা হয়তো 10-15 মিনিটের, কিন্তু কাজটা করতে মোটামুটি অনেকটা সময় লাগে। আইসিগুলো খোলা, রিভল করা, সব মিলিয়ে অনেক যথেষ্ট সময় লাগে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিও হয়তো এইখানেই শেষ হবে। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে।